হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। ভীষণ মজার আর টেস্টি একটি রেসিপি শেয়ার করছি। অনেকেই হয়তো ভাবছেন করলা ভাজি এটা আবার টেস্টি হয় কিভাবে। হ্যাঁ, তিতা ছাড়া করলা ভাজি কীভাবে টেস্টি করে রান্না করবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনারাও এইরকম অসাধারণ একটি করলা ভাজি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন নোটিফিকেশনে। ভাজির জন্য চুলোয় একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি সয়াবিন তেল ব্যবহার করছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভাজিটা রান্না করতে পারেন। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর দিয়েছি 6 থেকে 7টি কাঁচামরিচ ফালি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়েছি। খুব বেশি লাল করে ভাজবেন না, এতে করে ভাজির কালারটা নষ্ট হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও একটু কম হলুদের গুঁড়ো। খুব বেশি পরিমাণ হলুদের গুঁড়ো ব্যবহার করবেন না, এতে করে ভাজির টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি করলা। আর দিয়ে দিচ্ছি 1 মুঠ পরিমাণ আলু কুচি। আমি ছোট সাইজের আলুটা ব্যবহার করেছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ছোট সাইজের আলুটা ব্যবহার করতে, এতে করে করলা ভাজিটা খুব সুন্দর হয়। বড় সাইজের আলুগুলো ব্যবহার করলে অনেক সময় দেখা যায় ভাজিটা একদম নরম হয়ে যায় আর ঝরঝরে থাকে না। একটু ছোট সাইজের আলুটা ব্যবহার করলে ভাজিটা ঝরঝরে আর পারফেক্ট হয়। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি কিছু বড় সাইজের চিংড়ি মাছ। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে করলা ভাজি করলে কিন্তু এই ভাজির টেস্টটা খুবই ভালো আসে। চেষ্টা করবেন সামান্য পরিমাণ চিংড়ি মাছ হলেও দিয়ে এই করলা ভাজিটা করতে, এতে করে ভাজির টেস্টটা খুব ভালো আসবে। ভাজি করার জন্য অবশ্যই একটি বড় সাইজের প্যান ব্যবহার করবেন, এতে করে ভাজিটা খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে আপনি রান্না করে নিতে পারবেন। আর ছোট সাইজের প্যানে করলা ভাজি করলে করলাগুলো একটার উপর একটা স্তূপ হয়ে থাকে, এতে করে করলাগুলো খুব ভালো করে সেদ্ধ হতে পারে না। আর একটা সেদ্ধ হয় আরেকটা সেদ্ধ হতে পারে না, এই ক্ষেত্রে করলা ভাজিটা তিতা হয়ে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন একটি বড় সাইজের প্যানে করলা ভাজিটা তৈরি করতে। আর এভাবে কিছুক্ষণ পরপর ছড়িয়ে দিয়ে করলা ভাজিটাকে ভেজে নেবেন। কোনো প্রকার ঢাকনা ব্যবহার করবেন না, এতে করেও কিন্তু করলা ভাজি তিতা হয়ে যায়। আমি একটু পরপর এভাবে ছড়িয়ে দিয়ে এপাশ থেকে ওপাশে নেড়ে চেড়ে করলা ভাজিটাকে তৈরি করে নিচ্ছি। আমি করলাটাকে রান্না করার আগে আস্ত ধুয়ে নিয়েছি, তারপর কুচি করে নিয়েছি। অবশ্যই করলাটাকে আস্ত ধুয়ে তারপর কুচি করে নেবেন। কেটে নেওয়ার পর করলাটাকে পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু করলাটা খুবই তিতা হয়ে যায়। চেষ্টা করবেন আস্ত ধুয়েই তারপর করলা ভাজিটা তৈরি করতে। আমি আপনাদেরকে কিছু টিপস শেয়ার করতে করতে আমার ভাজিটা একদমই তৈরি হয়ে গেছে। দেখুন, আমি কোনো প্রকার ঢাকনা ব্যবহার করিনি, এতে করে করলা ভাজির কালারটা খুব সুন্দর হয়ে গেছে। আমি এখন চুলো থেকে নামিয়ে সার্ভ করে নিয়েছি। করলা ভাজি করার সাথে সাথেই যেই প্যান থেকে আপনি করলা ভাজি করছেন সেই প্যানে থেকে নামিয়ে অন্য আরেকটি পাত্রে তুলে রাখবেন। এতে করে রান্নার প্রসেসিংটা বন্ধ হয়ে যাবে আর করলা ভাজির কালারটা খুব সুন্দর থাকবে। এতটাই লোভনীয় হয়েছে এই ভাজি, অনায়াসে যে কেউ 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবে। আর যে করলা ভাজি পছন্দ করে না সেও আপনার কাছে রিকোয়েস্ট করবে এই করলা ভাজি আরেকবার তৈরি করে দিতে। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে আমি এই রকম নিত্য নতুন সহজ রেসিপিগুলো আপলোড দেওয়ার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন সবার প্রথমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।